আজ এক কাকু দোকানে এসে বলল, আমার মোবাইলটা একটু দেখো তো কী হয়েছে, ডিসপ্লেটা পরিষ্কার করে দাও, কেমন একটা নীল হয়ে গেছে। তো আমি দেখে বললাম, ডিসপ্লে খারাপ হয়ে গেছে, এ ঠিক করা যায় না, চেঞ্জ করতে হবে, হয়তো কোনো চাপ লেগেছে তার জন্য এমন হয়েছে। কাস্টমার আমায় বলল, ঠিক আছে তাহলে চেঞ্জ করে দাও। ও মোবাইলের ব্যাকের দিকটা ভেঙে গেছে, ওটাও ঠিক করে দাও। তো আমি মোবাইলটি নিয়ে প্রথমে খুলে নিলাম ও মোবাইলটি ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর ওতে একটা ভালো মানের ডিসপ্লে লাগালাম আর নতুন ব্যাক প্যানেল লাগিয়ে কাস্টমারকে দিয়ে দিলাম।